আমরা বাঙালিরা যেভাবে মেথি শাক রান্না করি ঠিক সেই রকম নয়, অবাঙালিদের মতো করে বানাচ্ছি আজকে মেথি মাটার, যা কিনা রুটি দিয়ে লাগে চমৎকার। নমস্কার বন্ধুরা, তোমরা তো জানোই আমি পেটুক বাঙালি। অনেক ধন্যবাদ তোমাদের আমার পাশে থাকার জন্য। এভাবেই পাশে থেকো, আমার সাথে থেকো। মেথি মাটার বানাতে ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু শাক থেকে পাতাগুলোকেই নিয়েছি, আর সেই পাতাগুলোকে বেশ যতটা সম্ভব মিহি করে আমি কুচিয়ে নিলাম। নিচ্ছি 5-6 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, এগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। 3টে পেঁয়াজ নিয়েছি, খুব বড় নয়, মিডিয়াম সাইজের, খুব মিহি করে কুচিয়ে নেব এই পেঁয়াজগুলোকে। একটু স্পাইসি অয়েলি এই মেথি মাটার বানাতে নিয়েছি আমি কড়াইতে 4 টেবিল চামচ সর্ষের তেল, 2-3 টুকরো দারচিনি, 2টো ফাটানো এলাচ দিলাম ফোড়নে, সাথে দিলাম 1/2 টিস্পুন সাদা জিরে। ফোড়নের গন্ধ বেরোলেই দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজগুলো। হাই ফ্লেমে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই মিডিয়াম বা লো টু মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে মিনিট 2 পেঁয়াজটাকে রেখে দেবো, তাতে করে পেঁয়াজটা সফট হয়ে যাবে। এবার আবারও হাই ফ্লেমে দিয়ে দিলাম, আর তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি মিক্সির জারে যে মশলাটা লেগেছিল সেটা ধোয়া একটু জল। হাই ফ্লেমে একটু রান্না করে নিই যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে। এই সময় দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো। দিচ্ছি 1/2 টিস্পুন হলুদ গুঁড়ো, 1/2 টিস্পুন জিরের গুঁড়ো, আর দেবো 1/2 টিস্পুন ধনে গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দেবো 1 টিস্পুন। সামান্য গরম জল দিয়ে মশলাটা আমি কষাতে থাকবো। দুবার এরকম অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে তেল বের হওয়া অবধি অপেক্ষা করেছি। মশলা যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণে আমি 1/2 কাপ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো এখন 2টো চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু জল দিয়ে গ্রেভির টেম্পারেচারটা একটু লো করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একদম লো ফ্লেমে ফ্যাটানো টক দই। টক দই কোনো গ্রেভিতে ইউজ করলে সবসময় লো ফ্লেমে দিতে হবে, আর সঙ্গে সঙ্গে নাড়াতে থাকতে হবে কন্টিনিউ, না হলে দইটা ফেটে যাওয়ার টেন্ডেন্সি থাকে। যে কোনো রান্নায় যখন গ্রেভিতে দই দিই তখন দইটা ফেটানোর সময় একটু তেল ওর মধ্যে মিশিয়ে নিই, এতে করে দইটা এই গ্রেভিতে দেওয়ার পর ফেটে যাওয়ার টেন্ডেন্সিটা অনেকটা কমে যায়। এটা রইল একটা চমৎকার টিপস। আমি কন্টিনিউ নাড়তে থেকেছি গ্রেভিটাকে, এবং এরপর গ্রেভিটা ফুটতে শুরু করেছে, একদমই ফেটে যায়নি এই দই গ্রেভির মধ্যে। এখন দিয়ে দেবো এর মধ্যে 1 বাটি, ছোটো বাটির 1 বাটি বা 1 কাপ নিয়েছি আমি মটরশুঁটি, ফ্রেশ মটরশুঁটি, আর ওই কেটে ধুয়ে রাখা মেথির পাতাগুলোকে। গ্রেভির সাথে মেথি শাক আর মটরশুঁটি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এতে স্বাদ মতো লবণ। এই লবণও ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সাথে। এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি হতে দেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুললাম। দেখতে যেমন সুন্দর হয়েছে এই মেথি মাটার, গন্ধও হয়েছে অদ্ভুত সুন্দর, চারিদিক মোমো করছে। শাকের যে এত একটা রিচ গ্রেভি আর এত সুন্দর একটা গন্ধ হতে পারে, আমাদের অনেক বাঙালিদের কাছেই বোধহয় সেটা অবিশ্বাস্য। আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, তবে এবারে রাখবো একদম লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। মোট রাখলাম আমি 10 মিনিট, 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আর 5 মিনিট রাখলাম একদম লো ফ্লেমে। এতটা দই পড়েছে যখন, তাই স্বাদের ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি জাতীয় কিছু দেওয়া খুব দরকার। চিনি বাড়িতে নেই, তাই দিয়ে দিচ্ছি এই জায়গায় আমি তাল মিছরি 1 টিস্পুন, তাল মিছরির গুঁড়ো দিলাম আমি। দিচ্ছি 1/2 টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর কসৌরি মেথি দিয়ে দিচ্ছি হাতে গুঁড়ো করে ওই 1 টেবিল স্পুন মতো। সব কিছু মিশিয়ে নিলাম খুব ভালো করে, আর একবার টেস্ট করে দেখে নিচ্ছি লবণ আর চিনির ব্যালেন্সটা ঠিকঠাক আছে কিনা। এই সময় সব শেষে দেবো 1/2 টিস্পুন ঘি, আর নিয়ে দেবো ফ্লেমটা অফ করে। ঢাকা দিয়ে একটুখানি রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তারপরে সার্ভ করব গরম গরম রুটি বা তন্দুরি রুটির সাথে, আরও ভালো লাগবে। অবাঙালিদের মধ্যে খুবই জনপ্রিয় এই মেথি মাটার আমি বানালাম একদম আমার মতো করে।
যদি কিছু ভুল করে থাকি শুধরে দিও আমাকে। আর যদি ভালো লাগে আজকের এই রেসিপি তাহলে আমার পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু পরিবারের সদস্যদের মধ্যে শেয়ার করো প্লিজ।